হোয়াটসঅ্যাপ গাইজ, দিস ইজ রাকিব অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা শুরু হতে যাচ্ছে কয়েকদিন আগে যে ঈদের দ্বিতীয় দিন ঘোরাঘুরির ভিডিওটা দিয়েছিলাম, ঠিক সেই জায়গা থেকেই শুরু হতে যাচ্ছে। মানে এখান থেকে ভিডিওটি আর কি স্টার্ট করেছিলাম ওই ভিডিওটা। তো কাহিনী যেটা হয়েছিল ওই ভিডিওতে, আকাশ মেঘাচ্ছন্ন ছিল, বের হওয়ার কিছুক্ষণ পরে আর কি বৃষ্টি হওয়া শুরু হয়েছিল। তো ভিডিওটি তার পরের দিনের করা, অর্থাৎ ঈদের দ্বিতীয় দিন ওইটা ছিল, এটা হচ্ছে ঈদের তৃতীয় দিনের ভিডিও। আশা করি আপনারা ভিডিওটি অনেক এনজয় করবেন। এই যে বৃষ্টি যে হয়েছিল তার পানি জমে আছে এখানে দেখতে পাচ্ছেন। এই জায়গাটি এর আগেও আপনাদেরকে দেখিয়েছি, আপনারা বোরিং হবেন না, এক জায়গা বারবার দেখাচ্ছি এই জন্য। আশা করি কাহিনী যেটা হয়েছে, লকডাউন আপনারা সবাই জানেন, এই জন্য বাইরে কোথাও যেতে পারছি না, নিজ এলাকায় ব্লগ করছি। ভাবছিলাম যে ব্লগ স্টপ রাখবো কিছুদিন, বাট আপনাদের সাথে কথা না বলতে পারলে ভালো লাগবে না। এখানে আবার গাড়ি ঘোরাচ্ছে, একটু ওয়েট করি তারপরে যাই। তো যেটা বলছিলাম, আসলে ব্লগ না দিলে আসলে আমার নিজে কি ভালো লাগে না। আসলে ভালো কন্টেন্ট নিয়ে ব্লগ দেওয়ার চেষ্টা করি আমি। এরপরও হচ্ছে এখন যেহেতু বাইরে যেতে পারছি না, এই জন্য আর কি যেটা দিচ্ছি নিজ এলাকারই ব্লগ দিচ্ছি। আশা করি এটাই আপনারা অনেক এনজয় করবেন। তো এই জায়গাটি তো যেহেতু দেখেছেন, এই জন্য একটু ফাস্টলি এই জায়গাটা ভিডিওটা করে দিলাম। তো সামনে আমার ফ্রেন্ড রমিকে নিয়ে তারপরে আমরা রওনা দিব আজকে, দেখি কোথায় যাওয়া যায়। তো আশেপাশে আমাদের এলাকায় তেমন কোনো দর্শনীয় জায়গা নেই, দুই একটা আছে, সেটা এখন বর্তমানে করোনার কারণে বন্ধ আছে। এই যে রমি অলরেডি রেডি হয়ে আজকে বসে আছে দেখতে পাচ্ছেন। তো রমিকে উঠিয়ে নিয়ে তারপরে আমরা আর ব্যাক যাব না, পেছনের একটা রাস্তা আছে ওইটা দিয়ে চলে যাব আজকে। তো বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে করে কোনো ভিডিও আপনারা মিস না করেন। তো বন্ধুরা, আপনারা যারা এই সমস্ত ভিডিও দেখতে একটু আনইজি ফিল করছেন, তারা চাইলে কিন্তু আমার আগেকার ভিডিওগুলো দেখে আসতে পারেন। বিভিন্ন দর্শনীয় স্থানের ভিডিও আছে আমার চ্যানেলে, বিশেষ করে হচ্ছে নওগাঁ ডিস্ট্রিক্ট, জয়পুরহাট ডিস্ট্রিক্ট, গাইবান্ধা ডিস্ট্রিক্ট, বগুড়া ডিস্ট্রিক্ট, দিনাজপুর ডিস্ট্রিক্ট, এই কয়টা ডিস্ট্রিক্টের সম্পূর্ণ ভিডিও আছে দর্শনীয় স্থানে। দুই একটা হয়তো মিসিং আছে, ওইটা আমি পরবর্তীতে গিয়ে আর কি আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করব। তো এখন আমার এলাকায় আছি, এলাকা বলতে আমার এলাকা না, এটা হচ্ছে রমির এলাকার পাশের একটি এলাকা। এটা হচ্ছে গুয়াহাটি পাড়া করে বলে একটা এলাকা, তার মধ্যে যাচ্ছি। সামনে হচ্ছে আমরা ঢাকা দিনাজপুর হাইওয়ে পেয়ে যাব। ঢাকা দিনাজপুর হাইওয়ে ধরে একদম সোজা চলে যাব। কোথায় যাব ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আসলে একটা ভিডিও এডিট করে আপনাদের মাঝে পাবলিশ করতে কিন্তু অনেক কষ্ট হয়। যারা ইউটিউবে কাজ করেন, কন্টেন্ট ক্রিয়েট করেন, তারাই বলতে পারবেন। আর ইদানিং আমার একটা প্রবলেম হয়ে গেছে, আমার যে মাইক্রোফোন এটা একটু সমস্যা করছে, সাউন্ডটা আর কি একটু কম শোনা যাচ্ছে, কেন জানি একটু শব্দ করছে। ব্যাটারিটা চেঞ্জ করলে যদি ভালো হয়ে যায়, আর যদি তারপরেও ভালো না হয় তাহলে আর করার কিছু নেই। কিছু বুঝতে পারছি না, কয়েকদিন যাবত এরকম হচ্ছে। আমার ভয়েসগুলো আবার বাসায় এসে দিতে হচ্ছে, কেন জানি। আসলে এত মানে বাসায় এসে ভয়েস দিলে কিন্তু সেটা ভালো লাগে না আমার কাছেও, জানি আপনাদের কাছেও ভালো লাগে না। সরাসরি একটা জিনিস অন্যরকম একটা ফিল কাজ করে। আর সরাসরি যখন আমি ভয়েসে কথা বলি তখন কিন্তু আসলে আমার কাছেও ভালো লাগে এবং জিনিসটা শুনতেও ভালো লাগে। তো এই যে এই জায়গাটি থেকেই আমরা এই যে এখানে ছিলাম বৃষ্টির দিনে, যে এই পাম্পে। তো এখান থেকে আর কি ভিডিওটা শেষ হয়ে গিয়েছিল, শুরু হওয়ার আগেই শেষ যেটাকে বলে। তো আজকে আমরা এটা ছেড়ে চলে যাচ্ছি। এই মুহূর্তে আছি হচ্ছে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানার ভাঙ্গা ব্রিজ করে বলে একটা এলাকা আছে, সেখানে। এই যে এটা ভাঙ্গা ব্রিজ বলছি, ভাঙ্গা নেই তো ব্রিজটা, নতুন একটা ব্রিজকে কেন ভাঙ্গা ব্রিজ বলছি, এর বিশাল একটি ইতিহাস আছে। এটা দীর্ঘদিন যাবৎ ভাঙ্গা ছিল এবং কাজ হচ্ছিল। যারা দিনাজপুর যাতায়াত করেন রেগুলার, তারা হয়তো এই ব্রিজটা সম্পর্কে জানবেন। তবে প্রায় 7-8 বছর আগে ব্রিজটা সংস্কার হয়েছে এবং নতুন করে করা হয়েছে। এখন ভালোই আছে। যারা দিনাজপুর যাচ্ছিলেন আর কি, তারা জানছিলেন যে এই ব্রিজটার জন্য তাদের কতটা সময় এখানে লস হয়ে যেত। আর রাস্তার অবস্থা বেশি একটা ভালো না, দেখেন পানি জমে আছে।
দ্বিতীয় দিন যে বৃষ্টি হয়েছিল, ঈদের দ্বিতীয় দিন যেদিন আমরা বের হয়েও ঘুরে যেতে হইলো, ওই দিনের বৃষ্টি এগুলো এখনও কিন্তু রাস্তার মাঝে আর কি জমেই আছে। আর এই রাস্তাটি সংস্কার কাজ চলছে, রাস্তার দুই সাইডে দেখছেন প্রশস্তকরণের কাজ চলছে। তো এখনও এদিক করা হয়নি, ঘোড়াঘাটের ওই দিক কিছু জায়গায় করা হয়েছে, আমাদের এদিক করা হয়নি। আর এই সমস্ত রাস্তায় বাইক চালাতে আসলে খুব বিরক্ত লাগছে। অনেকবার দেখেছেন এই রাস্তাটি আমার হচ্ছে চ্যানেলে, তারপরেও খুব বিরক্তর একটা ব্যাপার। এখানে কি বলবো, এই রাস্তার মাঝখানে ছোট ছোট কিছু গর্ত আছে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো কিন্তু বাইকারদের জন্য আসলে খুব কষ্টদায়ক। আসলে করার কিছু নেই, যেহেতু সংস্কার কাজ চলছে এই জন্য হয়তো এই গর্তগুলো তারা হচ্ছে রিপেয়ারিং করছে না, একবারে হয়তো করবে, কেন জানি বুঝতে পারছি না। যাই হোক, সব মিলে তো রাইডটা আপনারা এনজয় করুন। কোথায় গেলাম ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন আশা করি ভিডিওটা শেষ পর্যন্তই দেখবেন। আর আপনাদের কার কার মোটর ব্লগিং ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকে আমার ভিডিও দেখেন, আগে দেখতেন, বাট এখন তাদের কমেন্ট পাই না কেন জানি। আসলে তাদেরকে অনেক মিস করি। আসলে আগে আমি লাইভ করতাম, অনেক আপু ভাইয়া আসতো, তাদেরকে অনেক মিস করি। যেমন হচ্ছে আকাশ ভাইয়া, তারপরে হচ্ছে হাসান আকাশ ভাইয়া, রাহি ভাইয়া, তারপরে সাগর ভাইয়া, তারপরে হচ্ছে জুথি আপু, তারপরে হচ্ছে আবিদা নুসরাত আপু, অনেক আপুই, অনেক ভাইয়া আপু আসলে লাইভে আসতো। এই মুহূর্তে অনেকের নাম মনে পড়ছে না, যাদের নাম বললাম না তারা আবার মাইন্ড করেন না। যেমন হচ্ছে নূর হোসেন ভাইয়া, অনেকে আসতো আমার লাইভে, বাট এখন লাইভ করি না, তাদের সাথে কোনো যোগাযোগ নেই। আরেকটি কথা, যারা অনেকে আমাকে ফেসবুক পেজ চান বন্ধুরা, তাদের বলছি তারা অবশ্যই, আমি নতুন ফেসবুক পেজ খুলেছি। আসলে কোনো ভিডিওতেই এইভাবে বলা হয় না যে ফেসবুক পেজের কথা। সেম নামে আমার একটি ফেসবুক পেজ আছে, ইংলিশ দিয়ে বাইকার বয় রাকিব লিখে সার্চ করলে আপনারা ফেসবুকে পেয়ে যাবেন, ওখান থেকে আমাকে নক দিতে পারেন। তো ফেসবুক পেজের নাম আরেকবার বলে দিচ্ছি, বাইকার বয় রাকিব চ্যানেলের নাম আপনারা বাইকার বয় রাকিব লিখলেই ফেসবুকে পেয়ে যাবেন। তো ফেসবুকেও এই ভিডিওগুলো শেয়ার করছি, আপনারা ফেসবুক থেকেও দেখতে পারেন আশা করি। আসলে ফেসবুকে আমি ফেসবুক পেজ সম্পর্কে অত কিছু বুঝি না, তারপরেও চেষ্টা করছি। ফেসবুক পেজ খুলেছি, স্বয়ংসম্পূর্ণভাবে খোলা হয়েছে কিনা জানি না। এই যে রাস্তার মাঝখানে যে ব্রিজগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো আরও বেশি বিরক্ত আমার কাছে। ধুলা উঠছে, ধুলা ধুলা ধুলা, বৃষ্টি হইলে আবার কাদা হয়ে যায়, আবার শুকনা থাকলে আবার ধুলা হয়, কি অবস্থা কিছুই বুঝতেছি না। আচ্ছা, আরও অনেকেই কিন্তু আমার লাইভে আসতো, যেমন নিশুরাশি আপু ভারত থেকে, তারপরে হচ্ছে অনেকে, তারপরে শাহরিয়ার ভাইয়া, তারপরে হচ্ছে আরও অনেকে আসতো, এই মুহূর্তে নামটা মনে পড়ছে না। তো বন্ধুরা, লাইভে আসলে এখন আর আসা হয় না। যদি কোনো দিন লাইভে আসি অবশ্যই কমিউনিটি ট্যাবে পোস্ট দিয়ে তারপরে লাইভে আসবো। আর একটি কথা বন্ধুরা, আমি প্রতিটা ভিডিওতে এই কথাটা বলে থাকি, আপনারা অনেকে আমার ভিডিওগুলো দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আর আপনারা চেষ্টা করবেন একটা ভিডিওর পুরোটা দেখার জন্য বন্ধুরা। আসলে একটা ভিডিওর পুরোটা না দেখলে কোনো কিছু বোঝা যায় না। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তারপরে কমেন্ট করবেন। আপনাদের মাঝে অনেকে আছে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা কমেন্ট করেন। আসলে ভিডিওটা আমি পাবলিশ করলাম মনে হয় 10 সেকেন্ড 20 সেকেন্ড হইল, এর মধ্যে আপনারা কমেন্ট করেন। আসলে আপনারা ভিডিওটা কি দেখলেন তারপরে কমেন্ট করলেন বুঝলাম না। আসলে ভিডিওটা পুরোটা দেখে তারপরে কমেন্ট করা উচিত, ভিডিওটা পুরোটা না দেখে কমেন্ট করা উচিত না। আর আমরা এখন রংপুর বলছি, ঢাকা দিনাজপুর হাইওয়েতে আছি। রাস্তার অবস্থা দেখছেন খুব খারাপ, কি আর বলবো, করার কিচ্ছু নেই, বলার কিচ্ছু নেই। তো সামনেই কাটা নামক স্থান আছে, যারা দিনাজপুর যান তারা অবশ্যই জানেন। তারপরে আমরা চলে যাব হচ্ছে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানার কাটাবাড়ি ইউনিয়নের পলুপাড়া নামে একটা জায়গা আছে, সেখানে একটি ব্রিজ আছে, পলুপাড়া ব্রিজ। তো আমরা মূলত ওই ব্রিজের ওখানেই চলে যাব।
অলরেডি আমরা কাটাবাড়ি ইউনিয়নের মধ্যে ঢুকে গিয়েছি বন্ধুরা। ভিডিওটি বড় হবে জন্য একটু শর্ট করে দিলাম। তো আমরা এখন যাচ্ছি পলুপাড়া ব্রিজের দিকে। আসলে আপনাদের মাঝে অনেকে বলেন যে ভাইয়া ভিডিওটা বড় করেন, আবার অনেকে বলেন যে ভাইয়া এত বড় ভিডিও। আসলে সব ভিডিও তো এক হয় না, কোনো ভিডিও বড় হয়ে যায় আবার কোনো ভিডিও ছোট থাকে। আসলে করার কিছু নেই, ওটা হচ্ছে জায়গার ওপর নির্ভর করে। অবশ্যই কেটে কেটে ছোট করা যায়, তারপরেও আমি চেষ্টা করি আপনাদের মাঝে স্বয়ংসম্পূর্ণ একটা ভিডিও দেওয়ার। তো রাস্তার মধ্যে বিভিন্ন জায়গায় পল বিছানো আছে, এগুলো খুব বিপজ্জনক। আর এই সমস্ত গ্রামের রাস্তায় যখন আপনারা বাইক রাইড করবেন অবশ্যই স্লো রাইড করবেন, স্লো। আমি যাচ্ছি, আমার স্পিডটাও একটু বেশি আছে মনে হচ্ছে এই গ্রাম হিসেবে। এই যে পলগুলো দেখছেন এগুলোর ওপর কখনো ভুল করেও ব্রেক করবেন না, ব্রেক করার সঙ্গে সঙ্গে কিন্তু বাইক স্লিপ করবে। আর আমার বাইকটা আগে থেকে হচ্ছে স্লিপিং কিং, যেহেতু এটা অ্যাপাচি RTR 160। টায়ারটা হচ্ছে MRF এর না, টায়ারটা হচ্ছে তাদের TVS এর নিজস্ব কোম্পানির টায়ার। এটা কিন্তু খুব স্লিপ করে। এটা যখন আর কি ক্ষয় হয়ে যাবে তখন MRF এর টায়ার লাগাবেন আপনারা যাদের এই বাইকটি আছে। MRF এর টায়ার হচ্ছে বেস্ট, বাট দামটা একটু বেশি, আর ভালো জিনিসের দামটা একটু বেশি হবেই, এটাই স্বাভাবিক। তো আমরা ব্রিজের কাছাকাছি চলে এসেছি, সামনেই ব্রিজ। তো চলুন যাওয়া যাক। আজকের ভিডিওতে অনেক কথা বললাম, জানি না আপনাদের ভিডিওটি কেমন লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। আপনাদের একটা লাইক, কমেন্ট নতুন ভিডিও করার যে কত অনুপ্রেরণা জায়গা, এটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। ভিডিওতে যাদের নাম মেনশন করিনি, যাদেরকে মনে নেই, তারা কখনো মন খারাপ করবেন না আশা করি। আচ্ছা বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, এখন একটু চুপ থাকি, একদম ব্রিজে গিয়ে কথা হচ্ছে। বন্ধুরা ফাইনালি আমরা ব্রিজের কাছে চলে এসেছি এবং ব্রিজের ওপর উঠে গেলাম। দেখতে পাচ্ছেন এর আগে ওই ব্রিজের আমার ভিডিও আছে, বাট ওইটা ফোন দিয়ে করা আর এটা অ্যাকশন ক্যামেরা দিয়ে করা। তো ভিডিওটা অলরেডি কিন্তু অনেক বড় হয়ে গেছে। আমরা ব্রিজের ওপর এখন আছি। এটা হচ্ছে বাগদার পলুপাড়া ব্রিজ, অনেক সুন্দর একটি ব্রিজ। আমাদের হচ্ছে এলাকার মধ্যে দ্বিতীয় বৃহত্তম ব্রিজ, এটাকে সেতু বলা হয়, ব্রিজ বলাটা ঠিক হবে না যেহেতু অনেক বড়। তো বন্ধুরা ভিডিওটি আর বেশি বড় করব না, পুরো ব্রিজটি আপনাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে, এই ভিডিওর পার্ট 2-তে। তো ভিডিওটি আজ এখানেই শেষ করব না, আপনাদেরকে একটু দেখাই, নেক্সট ভিডিওতে পুরোটা দেখাবো। এই যে একটা নদী দেখছেন সামনে, এটা হচ্ছে করতোয়া নদী। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব না করা থাকলে জলদি সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।